হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা ওয়াটারফলে আসছি, আর এটা হচ্ছে সাই ইয়োক নয় ওয়াটারফল। এটা কাঞ্চানাবুরিতে। সাই ইয়োক নয় ওয়াটারফলটা খুবই সুন্দর। আপনারা যখন থাইল্যান্ডে আসবেন তখন চেষ্টা করবেন এখানে আসতে। যদি আপনারা ব্যাংককে থাকেন তাহলে 2 আওয়ার্সের মধ্যে আপনারা এখানে আসতে পারবেন, আর যদি কিনা পাতায়াতে থাকেন তাহলে 4 আওয়ার্সের মধ্যে আপনারা এখানে আসতে পারবেন। কাঞ্চানাবুরি খুবই সুন্দর একটা প্লেস, অবশ্যই আসার চেষ্টা করবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা কাঞ্চানাবুরিতে আসেন তাহলে 2-1 দিন থাকার চেষ্টা করবেন, কারণ কাঞ্চানাবুরিতে অনেক ভিজিটিং প্লেস আছে। আপনারা সেখানে ঘুরে তারপরে আবার ব্যাক করতে পারেন ব্যাংকক বা পাতায়াতে। কাঞ্চানাবুরিতে অনেকগুলো রিসোর্ট আছে, আপনারা যে কোনো রিসোর্টে উঠতে পারেন। তবে আমরা যে রিসোর্টে উঠেছি ওটা খুবই সুন্দর একটা রিসোর্ট ছিল। আর আপনারা যদি সেই রিসোর্টে উঠতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা সেই রিসোর্টে উঠতে পারেন। আপনারা যদি এই ওয়াটারফলে আসেন তাহলে সকালবেলা আসার চেষ্টা করবেন। এখানে আপনারা সুইমিংও করতে পারবেন। সুইমিং করার পরে আপনাদের লাঞ্চ টাইমে আপনারা লাঞ্চও করতে পারবেন। অনেকগুলো খাবারের স্টল আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক থ্যাংক ইউ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিও সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।